হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার নিউ ইউটিউব চ্যানেল দেবাশিস ব্লগস। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ব্রিজ দেখতে যাব। এটা হচ্ছে নওগাঁ জেলা মহদেবপুর থানায় এটা। তো দেখতে যাব ব্রিজের উপরে, যদি পারি উঠবো। তো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আর কে কোথায় থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভাই, নতুন ইউজার একটু সাপোর্ট করলো ভাই, খুবই ভালো লাগে ভাই। তো যাই হোক, আমরা পাড়ে চলে আসছি। আস্তে আস্তে আমরা ব্রিজের কাছে যাইতেছি। আজকে পরিবেশটা মোটামুটি ভালো আসছে ভাই, ভালো লাগতেছে। জানি না ক্যামেরায় কেমন লাগতেছে, কিন্তু অরিজিনালে অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক ভাই, এই ব্রিজে একটা বিশেষত্ব আছে যে মাত্র মাত্র 12 জন লেবারে বা শ্রমিকে এই ব্রিজটি করতেছে বিগত 4 বছর ধরে। এখন কাজের প্রায় আহ, বলা যায় যে 5 ভাগের 3 ভাগ হয়েছে 4 বছরে। তো আগামী 2-1 বছরে কমপ্লিট করতে পারবে নাকি জানি না। ঠিক আছে, 2-1 বছর কমপ্লিট হবে কিনা জানি না। তো আমরা একটু উপরে যাব, দেখি যদি পারমিশন দেয় উপরে ওঠার, তাহলে একটু উপরে উঠবো, আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে একটু উপরের দিকে যাই, দেখি কি বলে তারা। আহ, আমরা কথা বললাম, যদি ভিডিও করা যায় নাই, তারা উঠতে দিবে না। এদিকে দেখতে পাচ্তেছেন মাঠ, ফসলি জমি। এরকম একটা জায়গায় ব্রিজ হবে কেউ কল্পনাই করতে পারেনি। যাই হোক, ব্রিজে ওঠা গেল না, একটু কষ্ট পাইলাম। ঢালাই হয়েছে নাকি আজকে নতুন, সেই জন্য ওঠা গেল না। আরেকদিন যদি সময় পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো অনেক আশা নিয়ে বানাইতেছি, একটু সাপোর্ট করবেন ভাই। তো ভাই, আমার কোনো লজিকেই মিল খায় না যে 12 জন লেবারে কেমনে একটা ব্রিজ করে ভাই। 12 জন লেবারে মিনিমাম 20-50-50 জন তো থাকতে পারতো। 30 জন, 50 জন, দুই দিক থেকে কাজ হলে একটু আগে তো না, মানে মোটামুটি 4 বছরে কাজ শেষ হয়ে যাওয়ার কথা। যেই জায়গায় তাদের আরো 2 বছর এক্সট্রা লাগতেছে। আমি বুঝলাম না, তাদেরকে বলে তারা বলে যে তোমাদের ভালো হইতেছে, শুকাইতেছে ব্রিজ। আর ভাই, দুই দিক থেকে কাজ করলে সমস্যা কি, তাই না? আমি বুঝলাম না এটা কাহিনীটা কি, আসলে এটা কি চাই।